জম্বি ছাত্ররা, জম্বি স্কুলে সবাইকে স্বাগতম। কিন্তু আমাদের এই জম্বি স্কুলে আমার নাকি মানুষ মানুষ গন্ধ আসছে কেন? এখন আমি সবাইকে পরীক্ষা করব, সবাই জম্বি হয়ে দেখাবি। ঠিক আছে স্যার, এক্ষুনি জম্বি হচ্ছি। ইয়া, তুই জম্বি, তুই বসে পড়। কি রে, তুই এত ভয়ে কাঁপছিস কেন? তুই কি মানুষ নাকি? হ্যাঁ, আমি মানুষ। এই জম্বি ছাত্র, এখন তুই জম্বি হয়ে দেখা। ইয়া, ঠিক আছে ঠিক আছে, তুইও বসে পড়, তুইও জম্বি। প্রিয় অডিয়েন্স, এরকম মজার মজার আরো এন্টারটেনমেন্ট ভিডিও পেতে চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার করুন। দেন প্লিজ প্রেস দ্য সাবস্ক্রাইব বাটন। এরপর কে আছিস? তুই জম্বি হয়ে দেখা দেখি, তোকে তো মানুষ মানুষ লাগে। ঠিক আছে জম্বি স্যার, আমি এখনই দেখাচ্ছি। তুইও জম্বি, ঠিক আছে বস। কি ব্যাপার বন্ধু, তুই তো বললি তুই মানুষ, তুই তাহলে জম্বি হয়ে দেখালি কি করে? হা হা, আমি আধা মানুষ আধা জম্বি।